আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি উষা আছি সাথে। আপনারা দেখছেন সিএনসি ডিজাইন মাস্টার কোর্স লেসন নাম্বার 15। আজকে থেকে আমরা ফাইনালি 2D ড্রয়িংয়ে প্রবেশ করতে যাচ্ছি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এবং আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে যাচ্ছি, যারা এখনও আমার কোর্সের যে প্লেলিস্টটা রয়েছে, প্লেলিস্টটাকে আপনারা এখনও যদি বুকমার্ক করে না থাকেন তাহলে অবশ্যই বুকমার্ক করে নেবেন। কারণ নতুন নতুন নোটিফিকেশন যদি আপনারা পান, সেই বুকমার্কে ঢুকলেই কিন্তু আপনারা প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবেন সব কিছু একসাথে। আমি আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি কিভাবে করতে হবে। আমার যে কোনো ভিডিও যখন আপনারা ওপেন করবেন তখন দেখবেন এর যে ডিসক্রিপশন বক্স রয়েছে, সেই ডিসক্রিপশন বক্সের মধ্যে এই লিঙ্কগুলো পেয়ে যাবেন আপনি। প্রথমে লিঙ্ক আছে এখানে সিএনসি ডিজাইন মাস্টার কোর্সের যে প্লে লিস্টের যে লিঙ্কটা, এটাতে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনারা আমার ভিডিওর যে লিস্ট রয়েছে সবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেন আপনারা এখান থেকে এই যে স্টার মার্কে যদি ক্লিক করেন তাহলে এটা বুকমার্ক করতে পারবেন। আপনারা চাইলে এখানে বুকমার্ক বারের মধ্যেও কিন্তু রাখতে পারেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে আমার যে ভিডিওগুলো লিস্ট থাকবে সবগুলো একসাথে আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, যারা এখনও আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হননি অবশ্যই অ্যাড হয়ে নেবেন। এবং ওইখানে কিন্তু আমি নিয়মিত আমার ভিডিওগুলোর আপডেট দিয়ে থাকি এবং অনেকের কোশ্চেন থাকে অনেক বিষয়ে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করে থাকি আমি। তো সবাইকে বলবো, অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে টেলিগ্রাম রয়েছে টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে কোর্সের শুরুতেই একটা ফোল্ডার দেওয়া হয়েছিল, যে ফোল্ডারটি আশা করি সবার কাছে রয়েছে। যাদের কাছে এখনও নেই, আমার টেলিগ্রাম গ্রুপে যদি আপনি জয়েন হন তাহলে অবশ্যই কিন্তু সেই ফোল্ডারটি পেয়ে যাবেন। এই ফোল্ডারটির মধ্যে রয়েছে যে আপনারা এই কোর্সটি করার জন্য যে যে মেটেরিয়ালগুলো দরকার সবগুলো একসাথে কিন্তু ওই ফোল্ডারের মধ্যে দেওয়া আছে। তো চলুন আমি ফোল্ডারের মধ্যে প্রবেশ করতেছি। এই ফাইলগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এর মধ্যে প্রথমে সফটওয়্যারটি রয়েছে, কীভাবে ইনস্টল করা লাগে সেটার ভিডিও এটার মধ্যে দেওয়া আছে। চলো আপনারা সেটা দেখেও কিন্তু ইনস্টল করে নিতে পারেন। দেন আপনারা পাবেন হচ্ছে এখানে বেসিক ডোর মূলত আজকে থেকে আমরা শুরু করব। তো দেখি আমাদের এই বেসিক ডোরের মধ্যে কয়টা দরজা রয়েছে। এখানে টোটাল 10টা দরজা দেওয়া আছে, আমরা একে একে প্রত্যেকটা করে করে দেখব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সেই বেসিক ডোর একে একে করা শুরু করে দিই। প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের এখান থেকে আমাদের যেই আর্টক্যাম সফটওয়্যারটি রয়েছে সফটওয়্যারটি আমরা ওপেন করে নিব। আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গিয়েছে। দেন আমরা এখান থেকে ক্রিয়েট নিউ মডেলে ক্লিক করব। তো প্রথমে আমরা এখানে ইঞ্চি করে নিচ্ছি, তারপর আমরা এখান থেকে হাইট দিয়ে দিচ্ছি 81 এবং উইথ দিয়ে দিচ্ছি 39। 81/39 হচ্ছে একটা সদর দরজার স্ট্যান্ডার্ড সাইজ। দেন আমরা এখান থেকে ওকে করে দিব। ওকে করার সাথে সাথে আমরা সফটওয়্যারের মধ্যে প্রবেশ করব। তখন প্রথম যে কাজটা করতে হবে, আমি যে পেজটা নিয়েছি সেই পেজের সেম সাইজের একটা রেক্ট্যাঙ্গেল নিতে হবে। আমরা অলরেডি রেক্ট্যাঙ্গেল নিয়ে একটা ভিডিও করেছি, যারা এখনও দেখেননি অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবেন, তাহলে রেক্ট্যাঙ্গেল নিয়ে প্রত্যেকটা বিষয় আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেলে প্রবেশ করব। দেন আমরা এখানে একটা ক্রিয়েট করব। আমরা এখানে সাইজ দিয়ে দিতে পারি, ধরুন আমরা এখানে দিচ্ছি উইথে 39 এবং হাইট হচ্ছে 81। দেন আমরা এখানে ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর এখানে ক্লোজ করে দিব। আমরা এখানে আমাদের যে পেজ ছিল 39/81 সেম সাইজের কিন্তু একটা রেক্ট্যাঙ্গেল পেয়ে গিয়েছি। দেন আমরা এটাকে কি করব, এখান থেকে সেন্টার করে দিব, অথবা আমরা যদি কিবোর্ডের F9 বাটন প্রেস করি তাহলেও কিন্তু সেটা সেন্টার হয়ে যাবে। তারপর আমাদের যেটা করতে হবে, আমরা এখানে ছবিটা যদি একটু খেয়াল করি, আমরা প্রথম দরজাটা দেখতেছি। ছবিটা যদি খেয়াল করি আপনারা দেখতে পাবেন যে এইখানে ডিজাইনটা কিন্তু একদম দরজার যেই এজ আছে, মানে একদম কর্নার আছে, সেখানে কিন্তু লাগানো নেই। ডিজাইনটা কিন্তু এটার মাঝখানে রয়েছে। সো আমাদের কি করতে হবে, ওই যে অংশটুকু ছাড়া রয়েছে সেই অংশটুকু আমাদের ছাড়তে হবে। আমরা জানি কোনো একটা অংশ যদি আমরা ছাড়তে চাই তাহলে আমাদের অফসেট ব্যবহার করতে হয়। আসলে এই ছাড়াটাকে কি বলা হয়, সেই ছাড়াটাকে বলা হয় হচ্ছে বাজু ছাড়া। বাজু বলতে কি বুঝি আমরা, বাজু বলতে বুঝি যে প্রত্যেকটা দরজার মধ্যে দেখবেন যে 4 সাইড থেকে 4টা কাঠ ভিতরের কিছু তক্তাকে হচ্ছে গিয়ে জয়েন করে রাখে। এই যে 4টা কাঠ একটা কিছু তক্তাকে জয়েন করে রাখতেছে, সেটাকেই বলা হয় বাজুর অংশ। ঠিক আছে, সেই বাজুর অংশটুকু ছেড়ে আমরা হচ্ছে গিয়ে ভিতরের সাইডটাতে কী করি, নকশাটা করে থাকি। তো প্রথমত যেহেতু আমরা এখানে 81/39 একটা পেজ নিয়ে নিয়েছি, দেন আমরা এটার মধ্যে নিব হচ্ছে গিয়ে একটা অফসেট বাজু ছাড়ার জন্য। সেই অফসেটটা নিব হচ্ছে 6 ইঞ্চি। এটা 5 ইঞ্চি হতে পারে, 4 ইঞ্চি হতে পারে, 3.5 ইঞ্চি হতে পারে, অথবা এটা 6 ইঞ্চি হতে পারে। ঠিক আছে, একটা স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী আমি এখানে 6 ইঞ্চি ছেড়ে দিচ্ছি। তো আমরা এখানে চলে যাব অফসেটে। অফসেটে যাওয়ার পর ইনওয়ার্ডে মানে ভিতরের দিকে হচ্ছে গিয়ে আমরা এখানে দিব
6 ইঞ্চিস, দেন আমরা এখানে অফসেট করে দিব। তাহলে কি হবে, আমাদের চতুর্দিক থেকে কিন্তু 6 ইঞ্চি গ্যাপ হয়ে একটা নতুন একটা রেক্ট্যাঙ্গেল কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। ঠিক আছে, দেন আমাদের যেটা করতে হবে, আমাদের যে ছবিটা রয়েছে ছবিটার উপরের পাশটা কিন্তু এখানে কার্ভ করা। দেন আমাদের যেটা করতে হবে, আমাদের উপরের পার্টটা কিন্তু কার্ভ করে দিতে হবে। এর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এখান থেকে একটা ক্রিয়েট সার্কেল নিব। ঠিক আছে, সার্কেলটা নিব কি সাইজের, আমরা যদি একটু নিচে এখানে খেয়াল করি দেখবেন যে আমাদের যেই রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট আছে সেটার সাইজ কত আছে, উইথ আছে 27 এবং হাইট রয়েছে 69। যেহেতু আমি উইথে সার্কেল কার্ভ করব, সেই ক্ষেত্রে আমার এখানে উইথটা নিতে হবে। তো উইথটা কত নিব, আমরা এখানে ডায়ামিটারে নিয়ে নিব হচ্ছে 27। দেন আমরা এখানে ক্রিয়েট করব, ক্রিয়েট করার পর এটাকে আমরা ক্লোজ করে দিব। দেন আমরা যেটা করব, এই সার্কেলটাকে আমার এই যে রেক্ট্যাঙ্গেল রয়েছে সেটার টপে অ্যালাইনমেন্ট করে দেবো। আমরা অলরেডি অ্যালাইনমেন্ট নিয়ে কথা বলেছি, যদি আমাদের এই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, একদম শুরু থেকে যদি আপনি প্রত্যেকটা ভিডিও দেখেন এবং প্র্যাকটিস করেন, তাহলে আমরা এখন যে কাজগুলো করব আপনাদের সবগুলো বুঝতে কিন্তু খুব ইজি হবে। অন্যথায় কিন্তু আপনারা প্রবলেম পড়ে যাবেন, আপনারা বুঝতে পারবেন না যে আমি আসলে কী করতেছি। সো সবার কাছে আবার অনুরোধ থাকবে, শুরু থেকে একদম 0 থেকে নিয়ে 14 পর্যন্ত যতগুলো ভিডিও করা হয়েছে সবগুলো আপনারা একদম ক্লিয়ারলি ভালো করে দেখবেন এবং প্র্যাকটিস করবেন সাথে সাথে। আচ্ছা, দেন আমরা কি করব, এখানে আমাদের যে সার্কেলটা রয়েছে এটাকে সিলেক্ট করব, তারপরে শিফট প্রেস করে ধরবো হচ্ছে কি আমাদের রেক্ট্যাঙ্গেলটাকে। আমি কোন কোন কি ইউজ করতেছি এখানে বাম পাশের কর্নারে কিন্তু শো হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। দেন আমরা কি করব, এখানে পজিশন যে টুলসটা রয়েছে সেটার মাধ্যমে আমরা এখানে রাইট অ্যালাইন করব, দেন হচ্ছে টপ অ্যালাইন করব। এটা কিন্তু আমরা চাইলে শর্টকাট কি এর মাধ্যমেও করে থাকতে পারি, সেটা আমরা একসময় দেখব। আচ্ছা, তারপর কি কি করব, যে আমাদের কিন্তু এটা টপ অ্যালাইন হয়ে গিয়েছে। আমরা এখান থেকে একটা পলি লাইন নিব, বাম পাশ থেকে ডান পাশ একদম স্ট্রেট স্ট্রেট পলি লাইন নেওয়ার জন্য আমরা জানি যে মাথাটা গোল হতে হবে, অথবা যদি আমরা কিবোর্ড থেকে যদি কন্ট্রোল প্রেস করে রাখি তাহলেও কিন্তু আমাদের এই লাইনটা স্ট্রেট হয়ে থাকবে। আচ্ছা, তো আমি এখানে একটা স্ট্রেট লাইন নিলাম। দেন এই স্ট্রেট লাইনটাকে আমাদের এই সার্কেলের একদম সেন্টারে নিয়ে আসতে হবে। সেন্টারে নিয়ে আসার পর আমাদের যেটা করতে হবে, আমাদের এখান থেকে একটা কেচি নিতে হবে, ট্রিম টুল বলা হয় যেটাকে। ট্রিম টুল নিয়ে আমি একটা ভিডিও বানাবো, এখানে অনেকগুলো কাজ রয়েছে, আমাদের অনেক উপকারে আসবে যে যে এই টুলসগুলোর ব্যবহার, আমরা অবশ্যই এটা দেখব। আপাতত আমরা এখানে ডিজাইনটা করি। তো এখানে এখন আমাদের যেটা করতে হবে, উপরে যে পার্ট রয়েছে দুইটা কর্নার, এটাকে আমার কেটে দিতে হবে। এটা কেটে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, সার্কেলের যে নিচের অর্ধেক রয়েছে সেটাকেও আমাদের এখান থেকে কেটে দিতে হবে। এখানে দুইটা মাথা কেটে দেওয়ার পর যেটা হলো, যে আমাদের এখানে একটা কার্ভ শেপ কিন্তু উপরে চলে আসছে, মানে রাউন্ড শেপটা আমরা পেয়ে গিয়েছি। এখন আমরা এটাকে ক্লোজ করে দিব, এবং আমাদের উপরের যে পার্ট এবং নিচের পার্ট এই দুইটা ধরে যদি আমি এখন রাইট ক্লিক করি, দেন আমরা যদি এখানে যদি জয়েন করে দিই, তাহলে কিন্তু আমার এটা একটা জয়েন হয়ে যাবে। আর যদি জয়েন না করি, তাহলে আমরা দ্বিতীয়বার অফসেট দিতে গেলে দেখা যাবে যে সেটা উল্টাপাল্টা কাজ করবে। সো অবশ্যই প্রত্যেকটা ডিজাইন করার ক্ষেত্রে জয়েনিংটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা সবসময় চেষ্টা করব জয়েন করে করে ডিজাইনটা কমপ্লিট করার জন্য। তারপর আমাদের যেটা করতে হবে, আমাদের ডিজাইনটা যদি আমি এখানে একটু খেয়াল করি ছবিটা, তাহলে আমরা দেখব যে এখানে কিন্তু 3টা ধাপ রয়েছে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই 3টা ধাপ কিন্তু এখানে রয়েছে। সো এই 3টা ধাপ আমরা কীভাবে দিব, অবশ্যই আমরা অপশনের মাধ্যমে দিব। তো প্রথমটা দিব 6 ইঞ্চি, তারপর একটা একটু ছোট আছে যার জন্য দিব হচ্ছে 4 ইঞ্চি। তো চলুন আমরা এখানে দিয়ে ফেলি। তো এখানে আমরা প্রথমে অপশনে চলে যাব, অপশনে যাওয়ার পর এখানে আমাদের ইনওয়ার্ডে এখানে আমি দিয়ে দিব হচ্ছে 6 ইঞ্চি একটা, তারপর দিব হচ্ছে এটাকে 4 করে দিব। 4 করে আমরা যদি এখানে আবার অফসেট দিই, তাহলে এখানে 4 ইঞ্চির আরেকটা অফসেট কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আমাদের এখানে 3টা ধাপ নেওয়া কিন্তু কমপ্লিট। এখন নিচের সাইডটা যদি একটু খেয়াল করেন, দেখবেন যে প্রত্যেকটা লাইন কিন্তু একদম নিচ পর্যন্ত চলে আসছে। আমাদের এখানে লাইনটা কিন্তু এখান থেকে কর্নার হয়ে আবার উপরের দিকে চলে গেছে। সো আমাদের কি করতে হবে, ভিতরে যে দুইটা বক্স রয়েছে, দুইটা রেক্ট্যাঙ্গেল রয়েছে, সেগুলোকে আমার একদম নিচের দিকে লাইনগুলো নামিয়ে দিতে হবে। তো আমরা এখানে নোট এডিটিংয়ের সাহায্য নেব। আমরা অলরেডি নোট এডিটিং নিয়ে একটা ক্লাস করে ফেলেছি কিবোর্ড শর্টকাটের মধ্যে, আপনারা চাইলে কিন্তু সেটা দেখে আসতে পারেন। দেন আমরা এখানে কি করব, সেটা এন প্রেস করব। এন প্রেস করার পরে দুইটা এখানে পয়েন্ট আসবে, দুইটা পয়েন্টকে আমরা এইভাবে সিলেক্ট করে ধরে যদি কিবোর্ডের ডাউন এরো প্রেস করি, তাহলে কিন্তু এটা নিচে চলে আসবে। আবারও স্মরণ করে দিচ্ছি, যদি কোনো কি বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আমার এখানে খেয়াল করতে পারেন, আমার যে প্রত্যেকটা কি কিন্তু এখানে এই কর্নারে বাম পাশের নিচের কর্নারে কিন্তু শো করতেছে। আচ্ছা, দেন আবারও এখান থেকে ক্লিক করে এই দুইটাকে আমি সিলেক্ট করব। দেন আমরা এখান থেকে ডাউন এরো প্রেস করে এটাকে আমরা নিচের দিকে নামিয়ে দেব। দেন আমরা এটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর আবার আমরা ট্রিম টুল নিব। ট্রিম টুল নিয়ে এই দাগের বাহিরে যে অংশটুকু রয়েছে সেইগুলোকে আমরা হচ্ছে এইভাবে কেটে দেব। কেটে দেওয়ার পর এইখানে মানে এই যেই কার্ভটা রয়েছে এবং মাঝখানের যেই শেপটা রয়েছে, দুইটার মাঝের যে লাইনগুলো, সেটাকে আমাদের কি করতে হবে, কেটে দিতে হবে। এভাবে আমরা এটাকে কেটে দিলাম।
এখন আমাদের কি করতে হবে, প্রত্যেকটাকে এভাবে জয়েন করে নিতে হবে। দেখুন এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা লাইন হয়ে আছে। এটার কারণ কি, আমরা প্রত্যেকটা আলাদা আলাদা রেক্টেঙ্গেল থেকে এই শেপগুলো আমরা কাট করে নিয়েছি। সো আমাদের কি করতে হবে, প্রত্যেকটাকে আমার জয়েন করে নিতে হবে। জয়েন করার জন্য আমরা চাইলে দুইটাকে এভাবে শিফট প্রেস করে ধরে রাইট ক্লিক করে জয়েন করতে পারি, অথবা আমরা এখানে পেজে যা আছে যাবতীয় সবগুলোকে এভাবে সিলেক্ট করে ধরে যদি জে প্রেস করি, জে প্রেস করার পর আমরা হচ্ছে কি এখান থেকে জয়েন করে দিব, তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটা লাইন যেগুলো জয়েনের ক্যাপাবিলিটি রয়েছে সবগুলো কিন্তু জয়েন হয়ে যাবে। এখন আমরা আবারও ছবিটা খেয়াল করি, আমাদের এই শেপটা এবং মাঝের যে শেপটা, এই দুইটা শেপ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমরা দেখব হচ্ছে এই যে আমাদের এই কাটিংগুলো রয়েছে মাঝে মাঝে, এইগুলা কিভাবে দিতে হয়। তো চলুন আমরা দেখে আসি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, কাটিং দেওয়ার জন্য আমাদের অবশ্যই এখান থেকে একটা অফসেট নিতে হবে নিচের দিকে। তো আমরা এখান থেকে চলে যাব অফসেটে। অফসেটে যাওয়ার পর আমরা এখানে 4 ইঞ্চি নিচের দিকে একটা অফসেট দিব, আউটসাইডে রাখলে নিচের দিকে চলে আসবে। এখন আমাদের কেচি টুল নিব, মানে ট্রিম টুল যেটা আছে সেটা নিয়ে আমরা এই দুই দাগের মাঝের যে অংশটুকু রয়েছে সেগুলো হচ্ছে আমরা এখান থেকে কেটে দিব। আপনারা যদি একটু বুঝতে সমস্যা হয় যে কোন লাইনগুলো কাটবেন না এবং কোন লাইনগুলো কাটবেন, তাহলে কি করতে হবে, এখান থেকে একটু ছবিটা একটু খেয়াল করবেন যে কোন কোন লাইনগুলো কাটা পড়বে এবং কোন কোন লাইনগুলো কাটা পড়বে না। আশা করি বুঝতে পারবেন। দেন আমরা এখান থেকে ক্লোজ করে দিব এবং এই দুইটাকে ধরে আমরা দুই পাশটা জয়েন করে দিব। জয়েন করার জন্য আমরা এখান থেকে জয়েন ভেক্টর উইথ এ লাইন, ক্লোজ ভেক্টর উইথ এ লাইনের সহায়তা নিতে পারি। দেন আমরা যেটা করব, এখান থেকে এইটাকে সিলেক্ট করব এবং এইটার নিচের যেই লাইনটা ক্রিয়েট হয়েছে আলাদা একটা রেক্ট্যাঙ্গেল, সেটাকে সিলেক্ট করব। কি করতে হবে, আমার এই লাইনটাকে এই লাইনের মাঝামাঝি নিয়ে আসতে হবে। মাঝামাঝি নিয়ে আসার জন্য উপরের প্রথমে এটা সিলেক্ট করতে হবে, তারপরে শিফট প্রেস করে হচ্ছে নিচের যে রেক্ট্যাঙ্গেলটা রয়েছে সিঙ্গেল লাইন, ওইটাকে আমার সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে সেন্টার ভার্টিক্যালি। সেন্টার ভার্টিক্যালি করার সাথে সাথে কিন্তু এই রেক্ট্যাঙ্গেলের মিড বরাবর কিন্তু এটা চলে আসবে। তারপর আবারও এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে কেচিটা নিব, নেওয়ার পর আমরা এইটাকে কেটে দেব। আমাদের এটা কাটা হয়ে গেলে এটাকে ক্লোজ করে দিব। দেন আবারও এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবারও এটাকে নিচের যে রেক্ট্যাঙ্গেলটা রয়েছে সেটাকে আবার সিলেক্ট করব, আবারও সেন্টার ভার্টিক্যালি করে দিব। এবার আমরা কাট করব হচ্ছে মিডলের যে অংশটুকু রয়েছে। আপনারা খেয়াল করবেন ছবিটাতে এখানে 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 এবং মিডলে একটা কাটিং রয়েছে। এখন আমরা হচ্ছে কি এই যে রেক্ট্যাঙ্গেলটা রয়েছে সাইডের, এটার মিডলে একটা ভিতরের সাইডে কাটিং করব। আচ্ছা, দেন আমরা এখানে কেচি নিয়ে নিলাম, কেচি নিয়ে আবারও এখান থেকে এটাকে কাট করে দিলাম। এখন মোটামুটি আমাদের দরজা প্রায় শেষের দিকে। এখন শুধু বাকি আছে টপে আমাদের এখানে হচ্ছে একটা কাটিং রয়েছে, সেই কাটিংটা দিতে হবে। এর জন্য আমরা কি করব, একটা রেক্ট্যাঙ্গেল নিব একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। দেন এটার উইথ আমরা দিয়ে দিব হচ্ছে 4 ইঞ্চি, যেহেতু এটা 4 ইঞ্চি চওড়া এটা কাটবে। দেন আমরা এখান থেকে এটাকে ক্রিয়েট করে ক্লোজ করে দিব। তারপর এটাকে আবার পেজের যে সেন্টার রয়েছে সেন্টার করে দিব। পেজে সেন্টার করলে কি হবে, আমার এই যে কার্ভ শেপটা রয়েছে সেটার অলরেডি সেন্টার হয়ে যাবে। দেন আমরা এখান থেকে কেচি টুল নিব, মানে ট্রিম টুল। ট্রিম টুল নিয়ে আমরা এখান থেকে উপরে যে পার্টটা রয়েছে সেটাকে আমরা এভাবে কেটে দিব। কেটে দেওয়া হয়ে গেলে আমাদের দরজা অলমোস্ট ডান। দেন আমাদের যেটা করতে হবে, এটাকে শুধু লাইনগুলো যে ফাঁকা ফাঁকা রয়েছে এই ফাঁকা ফাঁকা জায়গাগুলোকে আমার জয়েন করে নিতে হবে। তো জয়েন করার জন্য আমরা অবশ্যই জয়েনিং টুলসের সাহায্য নিব। আর জয়েনিং টুলস সাহায্য নিতে হলে দুইটাকে আগে আমার সিলেক্ট করতে হবে। শিফট প্রেস করে আমি দুইটা করে সিলেক্ট করব। দেন আমরা এখান থেকে চুজ করব হচ্ছে জয়েন ভেক্টর উইথ এ লাইন, ক্লোজ ভেক্টর উইথ এ লাইন। তারপর আবারও এখানে সিলেক্ট করব জয়েন ভেক্টর উইথ এ লাইন, ক্লোজ ভেক্টর উইথ এ লাইন। আমরা যদি অন্যগুলো সিলেক্ট করি তাহলে কি হবে আমরা একটু দেখে নিই। ধরুন আমরা এখানে দুইটা সিলেক্ট করেছি, এখন এটা না দিয়ে যদি পরেরটা দিয়ে আমি জয়েন ভেক্টর উইথ এ কার্ভ, তাহলে কি হবে, আমার এই লাইনগুলো কার্ভ জয়েন হয়ে যাবে, যেটা আমি চাচ্ছি না। আমি চাচ্ছি যে এটা লাইন জয়েন হোক। অথবা তারপরেরটা যদি আমি দিই তাহলে হচ্ছে এটা কর্নার জয়েন হয়ে যাবে, মানে দুইটা সাইড একসাথে আইসা মিলিত হয়ে জয়েন হয়ে যাবে, যেটা আমি চাচ্ছি না। এখন আমরা চাচ্ছি হচ্ছে দুইটা লাইন যাতে লাইনের মাধ্যমে জয়েন হয়, দুইটা গ্যাপ যাতে লাইনের মাধ্যমে জয়েন হয়ে যায়। সো আমরা এখান থেকে কী করবো, জয়েন ভেক্টর উইথ এ লাইন, আবারও ক্লোজ করব, সেটাও কিন্তু লাইনের মাধ্যমে, না কার্ভ না হচ্ছে মুভ ইন্ড। আমরা কি করতে হবে, লাইনের মাধ্যমেই জয়েন করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আমরা প্রত্যেকটা জয়েন কমপ্লিট করে নিব। এটা যেহেতু অলরেডি এক সাইড জয়েন আছে, তো শুধু এখানে আমাদের ক্লোজ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। প্রত্যেকটা লাইন আমরা এইভাবে ক্লোজ করে দিব। এটা বাকি রয়েছে, এটাকে আমরা ক্লোজ করে দিব। ফাইনালি কিন্তু আমরা এই দরজাটাকে কিভাবে আমরা করে ফেলেছি আপনারা অবশ্যই দেখেছেন এবং বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা এই দরজাটা মিনিমাম যারা একদমই নতুন
আমার আর্ট ক্যামে, তাদেরকে বলবো এই দরজাটা ভিডিও দেখে দেখে মিনিমাম 5 থেকে 10 বার ট্রাই করবেন। 5 থেকে 10 বার যদি ট্রাই করেন তাহলে যেটা হবে, আপনাদের এই যে টুলসগুলো আমরা ইউজ করেছি প্রত্যেকটা টুলস আপনার মুখস্থ হয়ে যাবে। পরবর্তীতে আমরা যে দরজাগুলো করব সেটাতে আপনাদের অনেক হেল্প হবে বুঝতে, এবং আপনি চাইলে প্রথমবারই কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও থেকে আমরা আমাদের বাকি যে দরজাগুলো রয়েছে এখানে, ওই দরজাগুলো আমরা কিভাবে করতে হয় সেটা আমরা একে একে দেখব। আচ্ছা, তো যাওয়ার পূর্বে আবারও সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। তবে আমাদের যেই টেলিগ্রাম গ্রুপটি রয়েছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখানেও কিন্তু ডিসকাস করতে পারেন, সেখানে কিন্তু আমি আপনাদের সাথে লাইভ চ্যাট করতে পারি। তো ধন্যবাদ সবাইকে আবারও, আসসালামু আলাইকুম।